সো এটা হলো ZEBRONICS Zeb Vita 10 ওয়াট ব্লুটুথ স্পিকার, ZEBRONICS Zeb Vita Plus 16 watt Bluetooth speaker, and introducing the all new ZEBRONICS Zeb Vita Pro 24 watt Bluetooth speaker. So hey everyone, welcome to Unboxing 14, welcome to another budget video. So আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন ZEBRONICS Zeb Vita Pro 24 watt Bluetooth speaker. তো সদ্য লঞ্চ হওয়া এই স্পিকারটি আপনারা ফ্লিপকার্টে পাবেন মাত্র 1999 টাকা। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে এই স্পিকারটি ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা, বা এই স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কেমন হবে, বা এর সাউন্ড কোয়ালিটি কেমন হবে, তো সেগুলি জানবার জন্য কিন্তু আজকের ভিডিওটি আপনাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। সো আনবক্সিং করার আগে স্পিকারটির প্যাকেটিং এর যে সমস্ত ডিটেলস এবং স্পেসিফিকেশনসগুলি আছে চলুন একবার দেখে নেওয়া যাক। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন ZEBRONICS, মডেল নাম্বার আছে ভিটা প্রো মিনি সাউন্ড বার। এছাড়া বক্সের সমস্ত ডিটেলস এবং স্পেসিফিকেশনসগুলি দেওয়া আছে, আপনারা একবার চেক করে নিতে পারেন। এছাড়া কালার অপশন আপনারা চুজ করতে পারবেন দুটি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেখানে আমি হোয়াইট কালার অপশনটি চুজ করেছি। এমআরপির কথা যদি বলা যায় তো বক্সে আপনারা এমআরপি পাবেন 3499 রুপিস, বাট আমি এটি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি অনলি 1999 রুপিস, অর্থাৎ 1999 টাকা। সো এরপর আমি বক্সটা ওপেন করছি। সো এইরকম একটা প্যাকেটিং কিন্তু আপনারা স্পিকারটিতে দেখতে পাবেন। তো এখানে আপনারা পাচ্ছেন ZEBRONICS Vita Pro মিনি সাউন্ড বার। তো এরপর আমি বক্সটা ওপেন করছি। তো ফার্স্টে আপনারা পাচ্ছেন স্পিকার। তো এটাকে আমি সাইডে রাখছি। এটা ফাস্ট চার্জিং কেবিল নয়, এটা পাচ্ছেন আপনারা একটি নর্মাল চার্জিং কেবিল, ইয়েলো অ্যান্ড ব্লু কম্বিনেশনের সঙ্গে। ZEBRONICS-এর ডকুমেন্টারি, এছাড়া কিন্তু আপনারা আর বক্সের মধ্যে কিছু পাচ্ছেন না। তো যাই হোক, এরপর আমি স্পিকারটা প্যাকেট থেকে ওপেন করছি, আর এটা আমি পারচেস করছি সম্পূর্ণ হোয়াইট কালারের সঙ্গে। সো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ ZEBRONICS Zeb Vita Pro 24 ওয়াট ব্লুটুথ স্পিকার, সম্পূর্ণ হোয়াইট কালারের সঙ্গে। সো দিস ইজ অসম স্পিকার। তো ফ্রেন্ডস, ফার্স্ট টাইম বলছি স্পিকারটির ইন হ্যান্ড ফিলিং কিন্তু যথেষ্টই বেটার। তো ফ্রেন্ডস, ফ্লিপকার্টের যে দুটি স্পিকার আমি আপনাদেরকে আগে দেখালাম ভিটা সিরিজের, তো সেটার মধ্যে কিন্তু এটার বিল্ড কোয়ালিটিও কিন্তু যথেষ্টই অ্যামেজিং। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো একদম ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন ZEBRONICS-এর লোগো। এছাড়া আপনারা পাচ্ছেন একটি অ্যালুমিনিয়াম শেড প্রোটেকশন, যার নিচে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং পাচ্ছেন একটি 99 স্ক্রিন। তো এরপর আপনারা পাচ্ছেন একদম রাইট সাইডে সমস্ত ফাংশনাল পোর্টস এবং বাটনগুলি, এবং লেফট সাইডে কিন্তু আপনারা কোনো ফাংশনাল পোর্টস বা বাটন পাচ্ছেন না। লেফট সাইডে আপনারা পাচ্ছেন শুধুমাত্র ZEBRONICS-এর লোগো এবং থাকছে এর মডেল নাম্বার সঙ্গে কিছু ডিটেলস। তো রাইট সাইডে আপনারা যে সমস্ত পোর্টস এবং বাটনগুলি পাচ্ছেন, তো ফার্স্ট আপনারা পাচ্ছেন মোড বাটন বা পাওয়ার বাটন, থাকছে স্ক্যান বাটন, ভলিউম প্লাস বাটন, ভলিউম মাইনাস বাটন, এবং আপনারা পাচ্ছেন একটি নর্মাল চার্জিং পোর্ট, থাকছে USB স্লট, এবং পাচ্ছেন TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন, থাকছে একটি চার্জিং LED ইন্ডিকেটর, থাকছে ইনবিল্ট মাইক, এবং পাচ্ছেন আপনারা অক্স পোর্ট। এছাড়া স্পিকারটির ব্যাক সাইডে পাচ্ছেন আপনারা ওয়াল মাউন্টেনের জন্য দুটি পোর্ট। তো এই দুটি পোর্টের সাহায্যে কিন্তু আপনারা স্পিকারটিকে ওয়াল মাউন্টেন করতে পারেন, অর্থাৎ দেয়ালে কিন্তু আপনারা স্পিকারটিকে সেট করতে পারেন। এবং একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি রাবারের স্ট্যান্ড। এছাড়া সম্পূর্ণ স্পিকারটা কিন্তু গ্লসি ফিনিশের সঙ্গে আপনারা পাবেন। তো এই স্পিকারটি কিন্তু আপনাদেরকে খুবই সাবধানে ইউজ করতে হবে, কারণ এটা কিন্তু সম্পূর্ণভাবে গ্লসি ফিনিশ। তো সেই কারণে কিন্তু স্পিকারটিতে সহজেই ফিঙ্গারপ্রিন্ট এবং ক্র্যাচ আসতে পারে। তো সেইভাবে আপনাদেরকে এই স্পিকারটিকে কিন্তু ইউজ করতে হবে। তো এটা যথেষ্টই অ্যামেজিং একটা বিল্ড কোয়ালিটির সঙ্গে পাবেন। স্পিকারটি কিন্তু যথেষ্টই মজবুত এবং খুবই হ্যান্ডি একটি স্পিকার। এছাড়া এই স্পিকারটি আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে। তো ফ্রেন্ডস, এই স্পিকারটির ওয়েট আছে মাত্র 913 গ্রাম, তো খুব একটা ওয়েট কিন্তু নয় স্পিকারটির। তো ফ্রেন্ডস, এই স্পিকারটির একদম ব্যাক সাইডে পাচ্ছেন আপনারা ওয়াল মাউন্টেনের জন্য দুটি পোর্ট। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু দেওয়ালে এইভাবে কিন্তু স্পিকারটিকে সেট করে ইউজ করতে পারেন, এটা কিন্তু যথেষ্ট অ্যামেজিং একটা অপশন। তো ফ্রেন্ডস, যেহেতু স্পিকারটি ব্লুটুথ কানেক্টেড, তো সেই কারণে কিন্তু ওয়ালে আপনারা এইভাবে স্পিকারটিকে ওয়াল মাউন্টেড করে ব্লুটুথের মাধ্যমে কিন্তু স্পিকারটিকে ইউজ করতে পারেন। এটা কিন্তু ZEBRONICS Zeb Vita Pro 24 ওয়াট স্পিকারটি একটা যথেষ্ট বেটার ফিচার্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও চ্যানেলে আপলোড হলে সবার আগে আপনি সেটা দেখতে পান।
স্পিকারটির স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায় তো ফ্রেন্ডস স্পিকারটিতে আপনারা পাচ্ছেন পাওয়ার আউটপুট 24 ওয়াটের সঙ্গে। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.0, ওয়্যারলেস রেঞ্জ পাচ্ছেন আপনারা 10 মিটার। এছাড়া স্পিকারটির চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 3.5 ওয়াটস অর্থাৎ 3.5 ঘন্টা, এবং আপনারা স্পিকারটির প্লেব্যাক টাইম পাচ্ছেন 10 আওয়ার্স। তো ফ্রেন্ডস আপনারা যদি 50% ভলিউম দিয়ে স্পিকারটি ইউজ করেন তবে কিন্তু আপনারা স্পিকারটিতে 10 আওয়ার্স প্লেব্যাক টাইম পাবেন। তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন TWS ফাংশন অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও। তো এই ফিচারসটি স্পিকারটিতে থাকার জন্য কিন্তু আপনারা দুটি স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। স্পিকারটিতে পাচ্ছেন আপনারা ওয়্যারলেস মিউজিক স্ট্রিমিং ভায়া ব্লুটুথ মোড। এই স্পিকারটি আপনারা সম্পূর্ণ আউটডোর ইউজের জন্য। তো ফ্রেন্ডস আপনারা এই স্পিকারটি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতেই কিন্তু সমানভাবে ইউজ করতে পারেন। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ডুয়েল ডাইভার্স 52 mm এর সঙ্গে। এছাড়া এই স্পিকারটিতে স্পেশাল ফিচার্সে আপনারা পাচ্ছেন ওয়াল মাউন্টেন। স্পিকারটির রাইট সাইডে আপনারা পাচ্ছেন সমস্ত বাটনগুলি। তো টোটাল 4টি বাটন কিন্তু আপনারা স্পিকারটিতে দেখতে পাবেন। তো ফার্স্টে আপনারা পাচ্ছেন একটি পাওয়ার বাটন এবং মোড বাটন। তো এই পাওয়ার বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির অন করতে পারবেন এবং অফ করতে পারবেন, এবং এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির বিভিন্ন মোডগুলিকে চেঞ্জ করতে পারবেন। এছাড়া আপনারা পাচ্ছেন একটি স্ক্যান বাটন। তো এই বাটনটির সাহায্যে কিন্তু আপনারা FM এর চ্যানেলকে স্ক্যান করতে পারেন। এরপর আপনারা পাচ্ছেন একটি ভলিউম প্লাস বাটন এবং নেক্সট ট্র্যাক বাটন। তো এই ভলিউম প্লাস বাটনটি যখন আপনারা শর্ট প্রেস করবেন তখন আপনারা মিউজিক চলাকালীন অবস্থায় স্পিকারটিকে নেক্সট ট্র্যাকে নিয়ে যেতে পারবেন, এবং এই বাটনটি যখন আপনারা লং প্রেস করে রাখবেন তখন স্পিকারটির সাউন্ডকে ইনক্রিজ করতে পারবেন অর্থাৎ বাড়াতে পারবেন। এর ঠিক নিচে আপনারা পাচ্ছেন একটি ভলিউম মাইনাস বাটন এবং প্রিভিয়াস ট্র্যাক বাটন। তো এই বাটনটি যখন আপনারা শর্ট প্রেস করবেন তখন আপনারা স্পিকারটির প্রিভিয়াস ট্র্যাকে নিয়ে যেতে পারবেন, এবং এই বাটনটি যখন আপনারা লং প্রেস করে রাখবেন তখন আপনারা স্পিকারটির ভলিউমকে ডিক্রিজ করতে পারবেন অর্থাৎ কমাতে পারবেন। তো এই স্পিকারটির রাইট সাইডে আপনারা পাবেন পাওয়ার বাটন। তো এই আমি পাওয়ার বাটনটি প্রেস করছি। ZEBRONICS for life. Bluetooth mode. 3 সেকেন্ডের মতো প্রেস করে হোল্ড করে রাখলে কিন্তু স্পিকারটির পাওয়ার অন হয়ে যাবে, এবং একদম ফ্রন্টে আপনারা পাবেন একটি 99 LED স্ক্রিন। তো ফ্রেন্ডস এখন সময় হয়ে গেছে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার। তো আমি অলরেডি স্পিকারটির ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি, এবং স্পিকারটির পেয়ারিং স্পিড কিন্তু পাবেন আপনারা যথেষ্টই ফাস্টের সঙ্গে। আর একদম রাইট সাইডে আপনারা পাচ্ছেন FM বাটন, এবং এই বাটনটির সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন একটি প্লে এবং পজ বাটন। তো এরপর আমি সাউন্ডটা প্লে করছি, এবং এখন আপনারা যে সাউন্ডটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। সো লেটস প্লে। আমি এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম। তো আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি, এবং আপনারাও স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা শুনলেন। স্পিকারটিতে পাবেন আপনারা অ্যামেজিং সাউন্ড কোয়ালিটি, তার সঙ্গে পাবেন আপনারা ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, এবং এই স্পিকারটি পাবেন কিন্তু আপনারা যথেষ্টই লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.2। তো ফ্রেন্ডস এই স্পিকারটির ব্লুটুথ ভার্সন হওয়া উচিত ছিল 5.2 থেকে 3 মধ্যে, তাহলে কিন্তু অনেকটা বেটার আসতো। আর 2000 টাকার এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন নর্মাল চার্জিং কেবিল। এই স্পিকারটি অবশ্যই ফাস্ট চার্জিংয়ের সঙ্গে আসা উচিত ছিল, সঙ্গে টাইপ সি কেবিল। তো এই দুটিকে অ্যাভয়েড যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু এই স্পিকারটি যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার আমি আপনাদেরকে বলবো। তো ফ্রেন্ডস স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই বেটার বলে আমার মনে হয়েছে। এছাড়া স্পিকারটির
পোর্টেবিলিটির কথা যদি বলা যায় তো স্পিকারটি কিন্তু খুব একটা বড় না, তো আপনারা এই স্পিকারটির সঙ্গে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। তো খুব একটা বড় কিন্তু নয় এই স্পিকারটি, এটা যথেষ্টই পোর্টেবল একটি স্পিকার। তো ফ্রেন্ডস, আপনারা যদি এই স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা স্পিকারটি চোখ বন্ধ করে পারচেস করতে পারেন। তো ফ্লিপকার্টে আপনারা স্পিকারটি পেয়ে যাবেন 1999 টাকায়। তো সেখান থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পারচেস করে নিতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।